আসসালামু আলাইকুম। এই বিরিয়ানিটা একবার যে খেয়েছে সে প্রশংসা করতে বাধ্য হয়েছে, এতটা মজা হয়ে থাকে আর স্বাদ মুখে লেগে থাকার মতো। আপনারাও চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন এই অসম্ভব স্বাদের বিরিয়ানিটি। কালারটাও বেশ সুন্দর হয়েছে। তো এখানে নিয়েছি একটা মুরগি আর দিয়েছি অর্ধেক পরিমাণ লেবু রস আর স্বাদ মতো লবণ, মাখিয়ে রেখে দিয়েছি 20 মিনিটের মতো। আর এখানে গোটা মশলাটা দিয়ে বিরিয়ানি রান্না করব, এটা পাটায় বেটে নেব। তো মুরগির মাংসের মধ্যে দিয়েছি এলাচি, লবঙ্গ, দারুচিনি, 2টা তেজপাতা, টমেটো সস 2 চামচ, বেটে নেওয়া মশলাগুলো 2 চামচ, গুঁড়া দুধ। তো খুব সুন্দরভাবে হাতের সাহায্যে মাখিয়ে নেব। আরও দিয়েছি মরিচ গুঁড়ো 1 চামচ, জিরা গুঁড়ো 1 চামচ, ধনিয়া গুঁড়ো 1 চামচ। তো এভাবে নর্মাল ফ্রিজে ম্যারিনেট করে রেখে দেবো 3 থেকে 4 ঘন্টার মতো। আর এভাবে করলে মাংসের ভিতর পর্যন্ত মশলাটা চলে যায়, যার জন্য বিরিয়ানিটা খেতে অসম্ভব স্বাদ হয়ে থাকে। তো এখানে দিয়েছি আদা বাটা, রসুন বাটা 2 চামচ। তো চলুন রান্না করতে যাই। তো এখন চলে আসছি রান্না করতে। দিয়েছি পাতিলে তেল 1 কাপ পরিমাণ আর 1 বাটি পেঁয়াজ কুচি। তো এটাকে খুব সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। সব মশলা যেহেতু আগেই দেওয়া ছিল, তো শুধু পেঁয়াজটাকেই ভেজে নেব। তো ভাজা হয়ে গিয়েছে আর এই পর্যায়ে দিয়ে দিয়েছি নর্মাল ফ্রিজে রাখা যে মাংসগুলো ওইগুলো। তো এখন এটাকে খুব সুন্দরভাবে ভেজে নেব। আর এই বিরিয়ানিটা এত স্বাদ হয়ে থাকে এই জন্যই, কষাতে কষাতে একেবারে তেল উপরে ভেসে আসবে, মশলাগুলোর কালার মানে চেঞ্জ হয়ে যাবে, তো দেখতেই পারবেন। তো এইভাবে একবার ট্রাই করে আপনারাও দেখতে পারেন। আর অন্যদিকে রাইসগুলোকে রান্না করে নিয়েছি, যেভাবে আমরা পোলাওটা রান্না করি ঠিক একই নিয়মে। তো কষানোটা খুব সুন্দরভাবে হলে সামান্য পানি দিয়ে দেব। কত সুন্দর হয়েছে কষানো। তো এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। তো রাইসগুলো আলাদা রান্না করলে একটার সাথে একটা লেগে যায় না, খুবই ঝরঝরে হয়ে থাকে পোলাওটা। তো বিরিয়ানিটা এই জন্যই বেশি খেতে মজা হয়ে থাকে। তো এখনও কষানো হয়নি, কষাতে কষাতে তেলগুলোও উপরে ভেসে আসবে, তখনই রাইসগুলোকে এটার সাথে মিশিয়ে নেব। তো দেখেন কত সুন্দর হয়েছে কালার, দোকানের থেকে কোনো অংশেই কম হবে না। এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। তো এভাবে এখন মাংসের টুকরোগুলো উঠিয়ে নেব। তো উঠানো হয়ে গিয়েছে আর এখন পোলাওগুলোকে মিশিয়ে নেব। যে কত সুন্দর হয়েছে ঝরঝরে। খুব সুন্দরভাবে এটাকে মিশিয়ে দেব। তারপরে এখন মাংসের টুকরোগুলোকে উপরে দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। তো উপর দিয়ে দিয়েছি 2 চামচ ঘি। তো ঘিটা দেওয়া হয়ে গেছে, এবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। চুলাটা অফ করে দিয়েছি। দেখেন কতটা সুন্দর হয়েছে কালার, খেতেও অসম্ভব স্বাদ হয়েছে। আপনারাও চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।